नमस्कार बंधुरा, ज्योतिषलोक चैनल पक्ष के आचार्य श्री शांतनु शास्त्री अपन के शुभेच्छा जानिए आजकल विषय निर्दिष्ट आलोचना चले आसब। आपनारा वीडियो शेष पर्त देखें, भलो लगले चैनल सबसक्राइब कर, वीडियो शेयर करबें और बेल बटन प्रेस करबें भविष्य नतून नतून वीडियो नोटिफिकेशन पावर जन्य एवं कमेंट बक्से अपने मूल्यवान मंतव्य रखबें। अपन मंतव्य एगिए जो उद्बुद्ध कर समृद्ध कर। तो चले आसुँ आजकल आलोचनाते चोख रखी। एबारे डिविशनल चार्ट ब्रेकार नहीं आलोचना करब। हरार क्षेत्र जमन एक एक राशि के दुटो भागे भाग कर 30 डिग्री भाजित दुई मान 15 डिग्री एक एक हरार परिमाप छिलो। द्रेक्कानेर क्षेत्रे किन्तु 30 डिग्री भाजित तीन हबे। तो से क्षेत्रे एक एक अंशेर परिमाण द्रेक्कान चक्रे 10 डिग्री, कारण 30 भाजित तीन, तीन दशे 30। तो आमरा एकटी पिक्चर दिएछि से हिसाब से डी ओन चार्ट हमें बाँ दिखे देखिए डान दिखे देक्कान चक्रटी के देखिए। तो एक सूत्रते एक नजर रखब। डिविशनल चार्टी जमन आगे बोले जो डी ओन चार्ट एक अवस्थार कथा बोल से अवस्थार मध्य कतटा गभरता आता जानते गले क्योंकि डिविशनल चार्टी के क्योंकि भलोक पर्यवेक्षण करते हैं। डिविशनल चार्टी के साधारण विचार व्यवस्था क्षेत्र खूब बेसि गुरुत्व दी सेगुलिर मध्य अवश्य नवांश चार्ट एवं सेखाने दशमांश चार्ट सप्तमांश चार्ट एगुली खूब गुरुत्वपूर्ण त्रिशांश एछाड़ाओ किन्तु आरो अनेक डिविशनल चार्ट आछे सर्ववर्ग एवं दशवर्ग क्षेत्रे आमादेर जानते हैं जो कौन कौन डिविशनल चार्टगुली आमादेर सम्बन्धे धारणा करते हैं। तार मध्य एक नम्बर हे क्षेत्र, दो नम्बर होरा, तीन नम्बर हे द्रेक्कान, चार नम्बर नवांश, पाँच नम्बर द्वादशांश, तारपर त्रिशांश, सप्तमांश, दशमांश, षोड़शांश एवं षष्ठांश। तो साधारण अवस्था आमरा नवांश एवं दशमांश और सप्तमांश एगुलिके आमरा खूब भालोभाबे पर्यवेक्षण करी। विवाह व्यवस्था क्षेत्र में नवांश के खूब गुरुत्व सहकारे देखी। सन्तान क्षेत्र जमन सप्तमांश दशमांश के प्रफेशन क्षेत्र भलोक पर्यवेक्षण करी जो डी ओन चार्टे जो अवस्थार कथा बोलते प्रफेशन केंद्रिक से डी टेन चार्टे कि अवस्थार कथा बोलते डी ओने जा डी टेनो कि तई एक ही कथा बोलते। तो एगुलो खूब गुरुत्वपूर्ण एक डिविशनल चार्ट एगुलो परवर्तीकाले एगुलो नहीं आलोचना करब। इतिपूर्वे भिडियोते आलोचना करेछि आबार अन्य अंगिके आलोचना करब। तो जाइ होक एखन आमरा आजके जे आलोचनाटाते आमरा चोख राखब सेटा हच्छे द्रेक्कान चार्ट। एकटा राशिके आमरा तीनटे समान अंशे भाग करछि। एक एकटा राशिर परिमाप आमरा जानि 30 डिग्री, 30 डिग्री भाजित 10 समान 30 डिग्री भाजित 3 समान 10 डिग्री एक एकटा द्रेक्कान जे चक्र तार एक एक अंशर कथा एखे बी 10 डिग्री। तो सूत्रटा एक जेनेब ना जे राशि लग्न व ग्रह थाकबे से राशि हबे प्रथम देक्कान और ओ राशि के पंचम राशि हबे द्वितीय देक्कान और ओ राशि के नवम राशि हबे तृतीय देक्कान। जेमन आमरा लग्न के आमरा देखते पाच्छी मेष राशि अवस्थान करछे एवं एटी देखा जाच्छे आमादेर द्वितीय देक्कानेर मध्ये पड़छे। कारण कारण होच्छे कि जे डिग्रीगत क्षेत्रे आमरा 10 थेके 20-র मध्ये पड़छे लग्न, कारण 14 डिग्री 25 मिनिटे लग्न अवस्थान करछे मेष राशिते। ताई द्वितीय देक्काने आमरा लग्न के पाच्छी डिग्रीगत दिक दिये। तो सेई हिसेबे आमादेर ओई राशि थेकेई आमादेर
পঞ্চম ঘরে দেখান চক্রে লগ্নের অবস্থান আমরা লগ্ন অবস্থান করছে আমরা ধরে নেব, কারণ আমাদের সূত্র তো তাই সেই কথাই বলছে। তো আমরা যদি কাউন্ট করি মেষ রাশি থেকে পঞ্চম ঘর, মেষ রাশি থেকে পঞ্চম ঘর হচ্ছে সিংহ রাশি, ওইখানে আমরা লগ্নকে বস করিয়েছি। তো এবার আমরা চলে আসবো শুক্রকে, শুক্রকে আমরা দেখতে পাচ্ছি কর্কট রাশিতে অবস্থান করছে D1 চার্টে। কর্কট রাশি ওটা ওর ডিগ্রি হচ্ছে 8 ডিগ্রি 9 মিনিট, সেক্ষেত্রে ওটি কিন্তু প্রথম দৃক্কাণ্ডের মধ্যে পড়ছে, কারণ 10 ডিগ্রির মধ্যে আছে যেহেতু, তাই ওই ঘরটি হবে শুক্রের অবস্থানগত ক্ষেত্র। আমরা হোরা আমরা দেখান চক্রে আমরা যদি লক্ষ্য করি সেখানে আমরা দেখব যে কর্কট রাশিতে কিন্তু শুক্রকে আমরা দেখিয়েছি। তো এইভাবে যদি আমরা শনিতে চলে আসি, শনির ডিগ্রি আমরা D1 চার্টে দেখছি 25 ডিগ্রি 35, ওটি কিন্তু তৃতীয় দেখানের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, এবং সেখানে আমরা তৃতীয় দেখানের ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি ওই রাশি থেকে নবম রাশিতে আমাদের যেতে হবে। তো ওখান থেকে আমরা যদি নবম রাশিতে যাই, মেষ রাশিতে কিন্তু নবম রাশি পড়ছে, সিংহ রাশি থেকে মেষ রাশিতে গেলেই কিন্তু নবম রাশি পড়ছে, ওখানে আমরা দেখান চক্রে শনিকে অবস্থান করিয়েছি। বুধ ঠিক তাই তৃতীয় দেখানের মধ্যে পড়ছে 25 ডিগ্রি 2 মিনিট, ডিগ্রিগত ক্ষেত্রে এটা তৃতীয় দেখানের মধ্যে পড়ছে, সেই হিসেবে আমরা সিংহ রাশি থেকে কাউন্ট করে নবম ঘর মানে মেষ রাশিতে বুধকে আমরা অবস্থান করিয়েছি। রবিকে আমরা যদি দেখি 1 ডিগ্রি 1, মানে রবি কিন্তু প্রথম দেখানের মধ্যে পড়ছে, প্রথম 10 ডিগ্রির মধ্যে যেহেতু রবির ডিগ্রি আছে তাই রবিকে আমরা ওই রাশিতেই অবস্থান করিয়েছি, লগ্নের সাথে রবিকে আমরা দেখতে পাচ্ছি। এইভাবে কিন্তু আমাদের বাদবাকি গ্রহগুলোকেও কিন্তু আমাদের হিসেব করে যার যে ঘর পাচ্ছে যে ঘর সেই ঘরে তাকে স্থাপন করতে হবে, করলেই দেখান চক্র আমাদের তৈরি হয়ে যাচ্ছে। এরপর আমাদের কিন্তু বিচার ব্যবস্থার মধ্যে আসতে হবে যে কীভাবে দেখান চক্র বিচার করা হয়, সেটা আমরা এবার পর্যালোচনা করব। এবার আমরা দেখান চক্রকে আমরা কীভাবে দেখান চক্র থেকে আমরা কীভাবে একটা সিদ্ধান্তে পৌঁছব, কোন জিনিসটা আমরা বিচার ব্যবস্থার ক্ষেত্রে কোন জিনিসটা দেখান চক্রের মধ্যে পড়ছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। দেখান চক্রে লগ্ন থেকে তৃতীয় ঘর ভাদ্রিকারক হিসাবে আমরা জানি, ভাতা ভগ্নি আর কি। তো ওই রাশিতে যদি শুভ গ্রহ থাকে তাহলে ভাতা ভগ্নির বিষয়ে শুভ, আর অশুভ গ্রহ থাকলে ফলাফল অশুভ হবে। এবার যদি দেখা যায় যে শুভ গ্রহ তৃতীয় রাশিতে থাকে এবং অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, কিংবা যদি তৃতীয় রাশিতে যদি অশুভ গ্রহ থাকে এবং শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, তবে ফলাফলের মধ্যে কিন্তু একটা মিশ্র অবস্থা লক্ষ্য করা যাবে। যদি ওই রাশিতে যদি কোনো গ্রহ না থাকে, মানে দেখান চক্রে লগ্ন সাপেক্ষে তৃতীয় ঘরে যদি কোনো রকমের গ্রহ অবস্থান না করে বা কোনো গ্রহ দৃষ্টি যদি না পড়ে, তাহলে ওই গৃহের অধিপতি কোথায় অবস্থান করছে সেটাই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন আমরা যে দেখান চারটিকে আমরা দেখিয়েছি সেখানে লগ্ন এখানে সিংহ, আমরা দেখতে পাচ্ছি যে সিংহ রাশিতে লগ্ন পড়েছে। তো সেখান থেকে তৃতীয় ঘর যদি আমরা আসি সেটি তুলা রাশিতে কিন্তু কোনো গ্রহ নেই, যদিও তুলা রাশিতে শনি এবং বুধের একটা অপোজিট একটা দৃষ্টি পড়েছে। তো সেক্ষেত্রে একটা তৃতীয় ঘরের একটা আমরা অবস্থার কথা জানতে পারবো দৃষ্টিগত দিক থেকে, যেহেতু এটি শনি এবং বুধের দৃষ্টি পড়েছে তৃতীয় ঘরের উপর, তাই ওদের প্রভাবও কিন্তু তৃতীয় ঘরের সাপেক্ষে আমরা যে রেজাল্টটা পাই মেনলি ভাতা ভগ্নিদের ক্ষেত্রে সম্পর্ক কেমন হবে তার ধারণা কিন্তু যখন আমরা দেব তখন শনি আর বুধের কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, তাদের যে কারকতা বা এই চার্টে তাদের যে ভূমিকা সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার তৃতীয় ঘরের যে অধিপতি শুক্র, সেই শুক্রকে আমরা দেখতে পাচ্ছি লগ্ন সাপেক্ষে দ্বাদশে অবস্থান করেছে, তার মানে আমরা তৃতীয় ঘরে এক তো শুক্র দ্বাদশে অবস্থান করেছে, সেই হিসেবে কিন্তু ভাতা ভগ্নির সঙ্গে তার সম্পর্ক খারাপ হওয়ারই কথা, আবার শনি আর বুধের মতো দুটো গ্রহের দৃষ্টি কিন্তু
তৃতীয় ঘরের উপর পড়েছে। অতএব সেখানে কিন্তু একটা মানসিক দূরত্ব বা মেন্টাল দিক থেকে তাদের মধ্যে একটা সহজাত প্রবৃত্তির অভাব লক্ষ্য করা যাবে। কিছু কথা চেপে যাওয়া, স্বতঃস্ফূর্ত ভাবের অভাবও লক্ষ্য করা যাবে, বা দোনোমনো দুটো মানে সিদ্ধান্তহীনতায় ভোগা, তা একসঙ্গে একাধিক কথা বলা, এইগুলোর প্রবণতাও কিন্তু লক্ষ্য করা যাবে। তার ভাতা ভগ্নির সাথে তার সম্পর্ক কিন্তু এইরকম হওয়ার একটা ইন্ডিকেশন আমরা পাচ্ছি। যে দেখান চারটিকে আমরা দেখিয়েছি সেখানে আমরা দুটো দিক থেকেই আমরা দেখতে পাচ্ছি একটা অশুভ অবস্থা তৈরি হয়েছে। গ্রহ ওই গ্রহের অধিপতি গ্রহ যেমন দুস্থানে বসে আছে, তেমনি আবার শনি বুধের মতো দুটি গ্রহ যারা অপোজিট ঘরে দৃষ্টি বিনিময় করেছে, তৃতীয় ঘর যেটি তৃতীয় ঘর হয়েছে। এবং আমরা D1 চার্টও যদি লক্ষ্য করি সেখানেও আমরা দেখব শনি বুধকে কিন্তু রবির সাথে অবস্থান করতে দেখছি। শনির রবির সাথে অবস্থান করাটা মোটেই শুভ অবস্থান নয়, অন্যদিকে বুধের শনির সাথে অবস্থানটাও শুভ অবস্থান নয়। তো D1 চার্টেও ওদের অবস্থানটা অতটা, সেখানেও কিন্তু অবস্থানটা অবশ্যই খারাপ দেখাচ্ছে, সহ অবস্থান যেটা করেছে যে যে গ্রহগুলির সঙ্গে। তো সব দিক থেকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি সেখানে আমরা এই সিদ্ধান্তে পৌঁছব যে এই জাতকের ক্ষেত্রে তার ভাতা ভগ্নির সাথে সম্পর্কের কিন্তু অবনতি ঘটবে এবং তাদের কথাবার্তার মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ভাবের অভাব লক্ষ্য করা যাবে এবং কিছু কথা তারা চেপে রাখবে এবং একটা দোনোমনায় ভোগা এবং সিদ্ধান্তহীনতায় ভোগার মতো অবস্থাও তৈরি হবে। এই ধরনের একটা আমরা সিদ্ধান্তে পৌঁছব। এইভাবেই কিন্তু আমরা দেখান চারটিকে পর্যালোচনা করব। যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সিলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী, তারা 9932413177 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।